গাছরা ভাঙিয়ে ভেঙে গেল। খুব কষ্ট করে ক্ষুদ্র থেকে এই পর্যন্ত 2-3 হাজার মুরগি করাইছিল। হঠাৎ করে এক দলেই সব নিয়ে দিল, বাড়ির খাবার টাবার সব যায়। বলার মতো কোনো ভাষা নাই। সকাল থেকে বিভিন্ন প্লাবিত অঞ্চল সময় ঘুরে দেখলাম, যেমন ঝিনাইগাতি সদর ইউনিয়নের 1 নং এবং 3 নং ওয়ার্ড বেশি প্লাবিত হয়েছে। আর কাংশা ইউনিয়নের কিছু অঞ্চল প্লাবিত হয়েছে, ধানশাইগঞ্জ নলকড়ার কিছু অঞ্চল প্লাবিত হয়েছে। আমরা তাদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করেছি এবং কিছু সহায়তা প্রদান করবো তাদের। আশা করি তারা বিকেলের মধ্যে পেয়ে যাবে। কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন মুরগির ফার্ম হচ্ছে পুরোটা নষ্ট হয়ে গেছে, আর লোকজনের ঘরে পানি প্রবেশ করেছে আর কি। এরকম কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা হচ্ছে একেবারে মানে পাহাড়ি ঢলের সময় নিয়মিত ঘটনা, যেটি সবসময় প্লাবিত হয়।